এটা হচ্ছে ঢ্যাঁড়স, বেগুন এবং পেঁয়াজের টকের রেসিপি জানতে হলে অনুরূপা সিংয়ের কাছে যোগাযোগ করতে হবে। তো রেসিপিটা আরেকবার বলিয়ে দিচ্ছি। রেসিপিটা হচ্ছে 250 গ্রাম ঢ্যাঁড়সের কুচো নিলাম, ছোট্ট দুটো বেগুনের টুকরো করে কাটলাম, কেটে প্রথমে একটু তেঁতুলকে ভিজিয়ে রাখলাম। ভেজানোর পর কড়াই তেল দিয়ে তেল গরম হওয়ার পর তার মধ্যে পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ পর সবজিগুলো তুলে দিলাম। সবজিটা একটু ভাজার পর তার মধ্যে জল দিয়ে দিলাম। সিদ্ধ হতে হতে কিছুক্ষণ পর তেঁতুল জলটা দিয়ে দিলাম। তেঁতুল জলটা দেওয়ার পর তাতে একটু চিনি এবং নামানোর আগে একটু পোস্ত এবং সরষে বাটা দিয়ে অসাধারণ টেস্টি রেসিপি তৈরি করলাম। কি দারুণ খেতে লাগলো।